বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন এসির এয়ার ফিল্টারগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে ময়লা। তো কাস্টমার কমপ্লেন দিয়েছিল এসিটার ইন্টারনেট থেকে হচ্ছে শব্দ হয়। এসির এয়ার ফিল্টার যখন ব্লক হয়ে যায় তখন এসির ইন্টারনেট থেকে হচ্ছে শব্দ করে। তো আমরা এখন এয়ার ফিল্টারটা হচ্ছে ক্লিন করে নেবো। ক্লিন করে পুনরায় হচ্ছে আবার এসিটা হচ্ছে এয়ার ফিল্টারটা হচ্ছে সেট করবো এবং হচ্ছে কাস্টমারকে দেখিয়ে দিব কীভাবে হচ্ছে এসির এয়ার ফিল্টার হচ্ছে ক্লিন করতে হয়। এসি থেকে ভালো সার্ভিস পেতে নিয়মিত হচ্ছে এসির যে এয়ার ফিল্টার সেটা হচ্ছে ক্লিন রাখুন। এসি যদি বেশি ব্যবহার হয়ে থাকে তাহলে হচ্ছে মাসে অন্তত 2 বার এসির এয়ার ফিল্টার হচ্ছে পরিষ্কার রাখুন 15 দিন অন্তর অন্তর। এসি যদি কম ব্যবহার হয়ে থাকে তাহলে মাসে অন্তত একবার এসির যে এয়ার ফিল্টার সেটি হচ্ছে পরিষ্কার রাখুন। এসির এয়ার ফিল্টার যখন ব্লক হয়ে যায় তখন বাতাস হচ্ছে সঠিকভাবে হচ্ছে ইন হতে পারে না, এতে করে হচ্ছে বাতাস সঠিকভাবে বের হতে পারে না, এতে করে হচ্ছে রুমের ঠান্ডা কম হয়। রুম দেরিতে ঠান্ডা হওয়ার কারণে হচ্ছে এসি দীর্ঘ সময় হচ্ছে চলতে হয়, এতে করে হচ্ছে এসির যে বিদ্যুৎ বিল সেটা হচ্ছে বেশি আসে। এছাড়া হচ্ছে এসির ইনডোর থেকে হচ্ছে শব্দ করে এবং হচ্ছে পানি পড়ার সম্ভাবনা থাকে। অনেক সময় এয়ার ফিল্টার যখন ব্লক থাকে তখন হচ্ছে ইভাপোরেটর হচ্ছে আইস জমে যায়, এতে করে হচ্ছে এসির ইনডোর থেকে হচ্ছে পানি পড়ে। এসির এয়ার ফিল্টার যদি নিয়মিত যদি ক্লিন না করা হয় তাহলে হচ্ছে ময়লাগুলো হচ্ছে একসময় হচ্ছে ইভাপোরেটরকে হচ্ছে ময়লা করে ফেলে। সুতরাং নিয়মিত হচ্ছে এসির যে এয়ার ফিল্টার সেটা হচ্ছে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এখন আমরা দেখব কিভাবে হচ্ছে এসির এয়ার ফিল্টার হচ্ছে ক্লিন করতে হয়। তো আমরা সর্বপ্রথম হচ্ছে টপ কভারটি হচ্ছে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে হচ্ছে আমরা দেখাবো কিভাবে হচ্ছে এয়ার ফিল্টারটি হচ্ছে ক্লিন করতে হয়। এসির ইনডোর ইউনিটের টপ কভারের দুই পাশে দুইটি লক থাকে। এই দুইটি লক প্রথম হচ্ছে আমরা একসাথে হচ্ছে প্রেস করব, প্রেস করে সামনের দিকে টান দিলেই হচ্ছে এই দুই পাশে হচ্ছে দুইটি লক থাকে, সামনের দিকে হচ্ছে আমরা টান দিব তাহলে হচ্ছে এটি খুলে যাবে। আর উপরে হচ্ছে দুই কর্নার দুইটি লক থাকে, এই লকের মধ্যে হচ্ছে আমরা একটা সেট করতে পারবো কাভারটিকে। তারপরে খুব সহজে হচ্ছে আমরা ভিতর থেকে যে এয়ার ফিল্টার সেগুলো হচ্ছে আমরা বের করতে পারবো। এয়ার ফিল্টারগুলো বের করে আমরা হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে পুনরায় হচ্ছে এয়ার ফিল্টারগুলো হচ্ছে আবার সেট করে দিব এবং টপ যে কভারটি সেটি হচ্ছে লক থেকে খুলে সুন্দর করে হচ্ছে আস্তে হচ্ছে আবার লাগিয়ে দিব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।